দেখি তো কি ডান্স শেখাতে দেবে। এইসব কি শেখাতে দেবে? এসব তো খারাপ জিনিস তো, এসব বুঝিস না। দিদিকে বলেছে ঘর পাহারা দিতে, বাড়িতে কেউ নেই, ঘর ফাঁকা, ও কি ঘর পাহারা দেবে নাকি খাবে? দেখে দেখে পুরো গায়ে নাচিয়ে ফেলেছে। দিদিকে কোনো কিছু দরকার না, ও শুধু ঘর পাহারা রাখে। আর তোমরা প্রত্যেক দিন ওকে ক্যামেরার মাঝখানে ছেড়ে দাও। যা আজকে তো দিদি দিদিকে বাঁচিয়ে দিল। এরা বলেছিল পার্কে গিয়ে রোলার কোস্টারে উঠবে, রোলার কোস্টার তো হলো না, তরমুজ কোস্টারে উঠে গেছে। কেমন লাগছে তোদের রোলার কোস্টার, আই মিন তরমুজ কোস্টারে? দিদি আর লালু এত দুষ্টু হয়ে গেছে, দিদি আর লালু সহ্য করতে পারছে না, তাই রাগে দুটো ব্যাগের সাথে দিদি লালু দুজনকেই বাঁচিয়ে দিয়েছে। যা এবারে বলতো পৃথিবীর সব থেকে বেশি স্পিড কিসে? এদের খাওয়ার স্পিড। এদের খাওয়ার স্পিড দেখে তো রকেটে ভয় পালিয়ে যাবে। মোবাইলের আওয়াজ শুনলেই লিলি হাজির, যখনই আওয়াজ শুনবে লিলি হাজির। কে রে বারবার মোবাইলের আওয়াজ করিস? মোবাইল দেখতে পাই না? টমি কি সুন্দর নাচতে পারে না?